আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু রশনস কিচেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে চিকেনের রেসিপি। একদম সহজ পদ্ধতিতে চিকেন রান্না, আর সেটা হচ্ছে ব্রয়লার চিকেন। আর এই রেসিপিটাতে কোনো রকমের বাড়তি কোনো মশলা ব্যবহার করা হয়নি। আর ব্রয়লার মুরগিটা সবাই আলাদা করে ভেজে নেয়, সেই ভাজারও কোনো সমস্যা আপনাদেরকে নিতে হবে না। আর এটা রেসিপিটা এমন যে যারা ব্রয়লার চিকেন খেতে পছন্দ করেন না, আশা করি তাদেরও ভালো লাগবে। তো আজকের এই রান্নাটার জন্য আমি 1.5 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখন একটা ননস্টিক হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এতে আমি 2টা তেজপাতা দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিব 3-4টা বা 4-5টা লং। এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এই হলুদটার কারণে চিকেনটাতে খুব সুন্দর একটা কালার আসবে। এখন সবকিছু আবার মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, চিকেনের যে কালারটা এসেছে, কালারটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এই কালারটা চেঞ্জ হতে থাকবে। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আবার সবকিছু মিক্স করে নিচ্ছি। এই চিকেনটা আপনি যত কষাবেন ততই হচ্ছে চিকেনটার টেস্ট বাড়তে থাকবে। একদম লো ফ্লেমে আপনি চিকেনটাকে আস্তে সময় নিয়ে রান্না করবেন। এখন 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আবার সেটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা এবং ধনিয়া পাউডার। এবার আমি দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে আপনারা ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন আবার সবকিছু মিক্স করে নিচ্ছি। আপনারা লক্ষ্য রাখবেন যে চিকেনের কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। এখন এতে পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা খুব বেশিও হবে না, আবার খুব কমও হবে না। এই যে দেখতেই পাচ্ছেন চিকেনটা পানিতে ডুবে আছে, এই পরিমাণ। এখন ঢেকে দিলাম 5-6 মিনিটের জন্য, আর এই সময় আঁচটা মিডিয়াম রাখবো। ঢাকনা সরিয়ে নিয়েছি, আবার নেড়ে দিচ্ছি। আবার নেড়ে আমি আবার ঢেকে দিব। 2-3 মিনিট ঢেকে রাখবো। আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে। এখন শেষবারের মতো 1/2 চা চামচ পরিমাণ গরম মশলা দিচ্ছি। প্রথমে আমি দিয়েছিলাম, কিন্তু আবারও দিয়েছি কারণ ফ্লেভারটা ভালো আসবে। আর এখন দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিয়েছি বেসিক্যালি ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। এখন ঢেকে চুলাটা বন্ধ করে দিয়েছি। আধা ঘন্টা ধরে আমার হাঁড়িটা চুলার উপরেই ছিল। এখন আমাদের রান্না শেষ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আমি আশা করব আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন এভাবে চিকেন রান্না করার, এবং আমাকে জানাতে ভুলবেন না আমার ভিডিও কেমন লাগলো। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।